কথা বলবে বাড়ি আসলে আমাদের পুরো আসে আমাকে দেখেন ভাই জিঙ্গাইছি আসার পরে আমার কষ্ট হয়েছে রান্না মানে আমার কিছু মতো জায়গা নাই রান্না মানে জায়গা নাই খাওয়ার মতো ব্যবস্থা নাই খুবই কষ্টে আছে ভাই সমস্যার দিন আমাদের তো খুব অসুবিধা আমাদের এখন কি খাই কি না খাই পাকশাক কোনো করি কি করি না করি আমাদের তো পানিতে থাকতে থাকতে আমাদের তো এখন অসহ্য পানির মধ্যে এরকম কষ্ট করে দিন এখন ঘর দুয়ার তো দাঁড় করে যেতেছে ভেঙে চলে গেছে ঘর দুয়ারটা একবার ভেঙে ছিল আনছি ওখানে তাই এখান থেকে এখানে তো দেখেন এই অবস্থা ভেসে গেছে কত ভেসে গেছে এখন দেখেন কি অবস্থা হচ্ছে এটা তো দেখা যাবে না এটা তো বাড়ি ঘর দুটো তো তলে গেছে বাচ্চা কোচ্চা নিয়ে খুব করুণ অবস্থায় আছি রাস্তাঘাটে কোনো রকম করে বসবাস করবেন না একদিন রাস্তাঘাটে পানি উঠছে বাড়িতে পানি বোঝাই ভাত পাক করার মতো কোনো বুদ্ধি নাই সব স্কুল যেতে পারে না খুব পরিস্থিতি খারাপ